আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজ যশোর শাহীন শিক্ষা পরিবারের শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল। পরীক্ষার কেন্দ্রে আমরা ডিউটিতে ছিলাম ৪ জন। তাসলিমা ম্যাডাম, আমি রেজওয়ানা ম্যাডাম, মশিয়াস স্যার, হেলাল স্যার, আর সাথে ছিল মিলন স্যার। তো পরীক্ষার সময় সকালে এসে আমি আর আমার সাথে ম্যাডাম দুজনে মিলে সবাইকে প্রবেশপত্রটা দিয়েছি। দেওয়ার পরে যে পরীক্ষা শুরু হয়ে গেছে, সবাই খুব সুন্দর সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছে, আর আমাদের শিক্ষকরাও খুব সুন্দরভাবে ডিউটি পালন করতেছে। তো আমি আর কি করব, আমি তো ডিউটির মাঝে একটু ফাঁকিবাজও আছি, যার জন্য একটু ভিডিও করে দিচ্ছি। যে হেলাল স্যার খুব দক্ষতার সাথে তার কাজ চালিয়ে যাচ্ছে। এই যে তাসলিমা ম্যাডাম আসলো, পরিদর্শনে আসে। সে খুব ভালো একজন শিক্ষিকা, শাহীন শিক্ষা পরিবারের। হেলাল স্যারও অনেক ভালো, উনি ক্যাডেটের ক্লাস নেয়। তো এখানে পরীক্ষা হচ্ছে বিভিন্ন বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, বিবিধ বিষয়, বিজ্ঞান। তো এখানে আমরা রুমে যে মিলন স্যার আছে, মশিয়াস স্যার আছে, আমি আছি। আমি যে হাজিরা মানে ওনাদের খাতা দেখছি, সবাই সই করতেছে, আমি আবার তাদের খাতা স্বাক্ষর করে দিলাম। দিয়ে এবার মশিয়া স্যারকে একটু বুঝাই দিচ্ছি যে আমি কি করলাম কাজটি। তো দেখেন, সবাই খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছে, ওনাদের জন্য দোয়া করবেন। ওনারা খুব আশা নিয়ে শাহীন শিক্ষা পরিবারে আসছে, ওনারা যেন এখানে থাকতে পারে, টিকে যেতে পারে আগামী দিন শাহীন শিক্ষা পরিবারে থেকে নিজেদের ভবিষ্যৎটাই উজ্জ্বল করতে পারে। সেই দোয়াটা ওনাদের জন্য করবেন। আমরাও দোয়া করি যে না, সবাই থাক। কর্ম যেখানেই হোক, যেভাবেই হোক, কর্মটা যদি সঠিকভাবে করা যায়, ইনশাল্লাহ কারোর কোনো অসুবিধা হয় না আমি মনে করি। সব পেশাটাই ভালো যদি সে সুন্দরভাবে সেটা করা হয়। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।